তো মোটামুটি গৌরবের বাসায় লাস্ট পর্বে তো দেখলেনি, গৌরবের বাসায় সব বন্ধু বান্ধবরা এক হয়ে গেছিলাম। ওখানে বেশ আনন্দ ফুর্তি হইল। আজকে টুকিটাকি কাজ আছে, তো বেরোতে হবে। যেহেতু বেরোতে হবে সেহেতু চিন্তা করলাম যে একটা ডেইলি ব্লগ করে ফেলি। তো চলেন যাই, রাস্তায় বাকি কথাবার্তা বলতে থাকি, কি কি সমস্যা বা সমস্যার সমাধান করা যায় সেই সব আলোচনা করতে করতে চলেন যাই। তো চলেন যাই, তেলও নিতে হবে। তেল আছে 3 দাগ। আর টুকিটাকি একটু বাজার ছিল, বাজার সেরে দিয়ে আসলাম। তেলটা নিয়ে আসি, আর মোটর সাইকেল একটু ধুইতেও হবে, ময়লা হয়েছে প্রচুর। দেখি রানা ভাইয়ের ওখানে যাব, তেল নিয়ে ফিরতি পথে ধুয়ে নিয়ে আসবো। তো কুয়াকাটার পরে তো হঠাৎ করেই গৌরবের দাওয়াত ছিল, স্কুলের বন্ধু বান্ধবরা মিলে সবাই একটু আড্ডা হইল। চমৎকার রান্না বান্না করছে ভাবি, অলসো আমার বন্ধু নিজেও। খুবই টেস্ট ছিল খাবার দাবার। তো ইদানিং একটা সমস্যা ফেস করতেছি এই নতুন মিটারে, মাঝে মাঝে এভারেজ স্পিড ব্ল্যাঙ্ক হয়ে যায়। কালো না, দেখায় না, এখন কানেকশন প্রবলেম কিনা। এই রিফ্রেশ এডিশনে বেশ সমস্যা ছিল প্রত্যেকটা বাইকই, মিটারের সাথে কানেক্টিভিটির, তারপরে একটু গিয়ার সেন্সরের উল্টাপাল্টা গিয়ার শো করা। এমনিতে অন্য সবকিছু মিলে মোটরসাইকেলের কোনো আহ, আমার ব্যক্তিগত ওপিনিয়নে কোনো ত্রুটি নেই। খুব ভালো সার্ভিস। 2টা বড় বড় লং জার্নি করছি। একটা গেছি রাঙামাটি, আবার এই যে লাস্ট গেলাম কুয়াকাটা। আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সমস্যা ছিল না বা হয় নাই। তো আকুরা মাটাটা, আফ্রিকার ভাষায় এটা হলো যে কোনো সমস্যা নেই, এমনিতে কোনো সমস্যা নেই, শুধু এই ফাংশনিংয়ে ছোটখাটো সমস্যা ছাড়া। ব্যাটারিও ভালো সাপোর্ট পাচ্ছি এখনো কেনার পরে। তো সবকিছু মিলে আজকে রোদ্র উঠছে প্রচুর, প্রচুর রোদ্রি। যাই হোক, কুয়াকাটার অনেক মিসিং প্রোগ্রাম ছিল, কুয়াকাটার অনেক মিসিং প্রোগ্রাম নেক্সট টাইমে ইনশাল্লাহ হবে। এই যাত্রায় সময় কম ছিল, যে কারণে আর করতে পারিনি, সব ভিডিওগুলো করতে পারিনি। নেক্সট টাইমে ইনশাল্লাহ করবো। আসলে আমার যে ট্যুর পার্টনাররা আছে সবাই তো চাকরি বাকরি করে, যে কারণে হাতে সময় সবারই একটু কম। তো নর্মালি বৃহস্পতিবারে অফিস করে, শনিবারে মানে বৃহস্পতিবারে অফিস করে শুক্রবার শহর সকালে রওনা দিয়ে দূরের একটা যাত্রায় আসলে গিয়ে সারাদিনই চলে যায় রাস্তায়। দেন পরের দিন থাকে হাতে কিছুক্ষণ সময়, আবার দুপুরের মধ্যে ব্যাক করা। তো সবকিছু মিলে আসলে সব জায়গা
ঘোরা হয় না, দুই একটা স্পট ছাড়া। আর জার্নি করে গিয়ে একদিন না থাকতে পারলে আসলে সব ভিডিও করা পসিবল না। তো ছোট ছোট ভিডিও করতে করতে এক সময় হয়ে যাবে। তো এখন যাচ্ছি তেল নিতে তুরাগ থানার ওই পাশে, মানে মিরপুর বেরিবাদের যে রাস্তাটা আশুলিয়া থেকে যেটা আসছে, ওখান থেকে তেল নিয়ে রানা ভাইয়ের ওখানে যাব মোশান অটোতে। মোশান অটোতে গিয়ে পেট্রোল পাম্প তুরাগ, চলেন বসেন। হ্যাঁ এই পথে বসেন ভাইয়া, চালাইলাম। তো ঠিক আছে, বরাবরের মতো আজকেও সেই পেয়ে গেছি সিগন্যাল, আজকে উঠাইতে হইলো। তো যাই হোক, ওদিকে তেল নিতে যাচ্ছি যেহেতু, সেহেতু একটু নামায় দেওয়াই যায়। তো ঠিক আছে। হ্যাঁ, ওই যে শারমিন কার সেন্টার লেখা, ওইটার পাশে আসবো মোটরসাইকেল দুইতে, মোশন অটোতে। তো এই পর্যন্ত যাই, দেন আবার কথা বলতেছি তেল নেওয়ার সময়। তো চলেন যেতে থাকি। এই রাস্তাটা এখন এত বিজি হয়েছে, মারাত্মক গাড়ি চলে। তো চলে আসছি সেবা গ্রিন ফিলিং স্টেশনে। এখান থেকে একটু অকটেন নিব। তিন দাগ আছে, দেখতে পারতেছেন হয়তো। দেখি কতটুকু হয় ফুল নেওয়ার জন্য। মাইক্রোফোনটা থুতনির মধ্যে লাগতেছে খালি। এবার চিন্তা করছি যে মাইক্রোফোনের ফোমটা খুলে দেখবো যে সাউন্ড কোয়ালিটি কি আসে। যেতে পথে তুরাগ থানার ওখানে দাঁড়ায় চা খাবো, আর ওই সময় ই করবো। আচ্ছা ভাইয়া, ফুল নেওয়ার চেষ্টা করি, দেখি কতটুকু ঢুকে। হ্যাঁ জি, এই চা বিটা না ইদানিং ডিস্টার্ব করতেছে। তো না, এই মাঝখানে আরেকদিন করলো, আর আজকেও এই খুলছে। বোধহয় ভাইব্রেশন করতে করতে মনে হয় এটা হয়। আগে তো হয় নাই, আজকে দেখলাম, খেয়াল করলাম আরেকদিন হইছে। হ্যাঁ হ্যাঁ। ও, ও সেট সেট হয় নাই না। হ্যাঁ, কে বলে? ও ওখান থেকে কন্ট্রোল করে ভেতর থেকে। বুঝতে পারছি, বুঝতে পারছি। ও কারণ বিল তো অটোমেটিক বের হয়, হ্যাঁ, যে কারণে ওখান থেকে বিল কমপ্লিট না হওয়া পর্যন্ত এটা অন হয় না। ভেতর থেকে, বুঝতে পারছি। তো এটা ভালো সিস্টেম। স্লোই দিয়েন ভাইয়া, বা আর দিয়েন না, থাক। হ্যাঁ, 1027 টাকা।
চাপাই দিই, একটু চাপাই দিয়ে। জি। না না, হাতে এই ক্যাশে। তো ঠিক আছে, তেল নেওয়া শেষ মোটামুটি। বিল টিল দিয়ে কথা বলতেছি। তো 1027 টাকা বিল আসছে। এটার পাম্পটার সিস্টেম ভালোই, অটোমেটিক সিস্টেম, ভেতর থেকে নিয়ন্ত্রণ করে তারা, ওখানে অটোমেটিক বিল হয়ে যায়। তো মোটামুটি তেল টেল নিয়ে অর্ধেকাংশ ভিডিও করলাম, আর গরম তো মারাত্মক, ঘাইমা ঝোল বেড়ে যাচ্ছে। তো অর্ধেকাংশ ভিডিও করলাম, করতেছি মাইক্রোফোনের ফোম সহ। তা এখন এইখানে একটু চা খাবো, চা খাওয়ার সাথে সাথে, কাকা চা আছে, সাথে সাথে মাইক্রোফোনের তুলাও খুলবো, খুলে দেন ভিডিও করবো ইনশাল্লাহ। চলেন, গরম চা শেষ করে গরম গরম তেল ভরে নিয়ে আসলাম। আর এই পাশটাতে বেশ ধুন্দুলের বাগান, বেরিবাঁধের মধ্যেও করা আছে। এখন 1127 টাকা, সরি 1027 টাকার মোটামুটি তেল গেল। আর প্লাস যে কাজটা করলাম, মাইক্রোফোনের উপরে যে ফোমটা থাকে, কাভারটা থাকে নয়েজ ফ্রি হওয়ার জন্য সাধারণত, ওইটার কাভারটা খুলে ভিডিও স্টার্ট করলাম। যাচ্ছি রানা ভাইয়ের ওখানে মশানোটাতে মোটরসাইকেলটা ওয়াশ করার জন্য। তো ইতিমধ্যে ওয়াশ টোয়াশ করি, ওয়াশ টোয়াশ করতে হবে এই মোটটা ঘুরে। তো আরপিএম এর এইটা লকটা আনলক করে কেমনে, এটা একদিন সময় করে ভিডিও করব, দেখাবো। বিকজ অফ আমি এটা ইউজ টু হইনি এখনো, যে কিভাবে করে। তো তাও যখন করি বা করব, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। বাহ, প্রচুর কাশফুল ফুটে আছে, দেখতে পারতেছেন কিনা, প্রচুর। সরি, কাশি এবার মারাত্মক। কাশফুলের টাইম কি এখন নাকি শরৎকাল, কোনটায়? যাই হোক, আজকে আকাশ পরিষ্কার মেঘলা এরকম একটা ভাব, রোদ্রি উঠছে, গরমও প্রচুর। ওয়াশটা জরুরি হয়ে গেছে। ও, মানে দেখতে পারতেছেন কিনা, তিনটা তিনটা ছয়টা হেলিকপ্টার, এদিকে তিনটা, ওইদিকে তিনটা, ছয়টা হেলিকপ্টার ট্রায়াল দিচ্ছে মনে হয়, চালাচ্ছে একসাথে। অন্যদিকেও আছে কিনা জানি না। ও, সবই তো আজকে আর্মির ই। ওপরে আরো কয়টা যাচ্ছে, তিন চারটা যাচ্ছে, ফাইটার, ফাইটার বিমান। ও, এ পাশেও কয়েকটা যাচ্ছে। ও, এর মধ্যে MiG-29 আছে একটা, ভালোই। তো যাই হোক, চলেন, কাছাকাছি চলে আসছি মোশন অটোর। এখানে রাস্তা আবার ভাঙছে,
এখানে একটা বিরাট বড়ই গাছ হয়েছে, আর একটা করই গাছ, শিলগরই কি বলে, যাই হোক। ভাঙ্গায় করে দিল স্লো। তো মোটামুটি চলে আসছি। এই কোথায় দিব ওয়াশ, এনে রাখবো? কি ভাই আসছে? রানা ভাই আসছে? তাহলে আছে কে ভেতরে, আছে কে? পিয়াস ভাই। আচ্ছা, এই যে ইটা রইলো, হ্যাঁ, ফার্স্ট ক্লাস একটা ওয়াশ দিবা। তো চলে আসছি, রানা ভাই বোধহয় ইন্ডিয়া, আর পিয়াস ভাই আছে। পিয়াস ভাই, সালাম আলাইকুম। পিয়াস ভাই, কি অবস্থা? হ্যাঁ আছি। আপনি ভালো আছেন? কি করতেছেন, কি দেখতেছেন বসে বসে? আচ্ছা, রানা ভাই আসবে কবে? আছে, ইয়েতে কলকাতা থেকে আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, দেখি রানা ভাই আসছে তো দেখা হবেই। তো পিয়াস ভাইয়ের দিয়ে আপাতত কাজ চালাই। তাহলে পিয়াস ভাই, আল্লাহ হাফেজ। তো ঠিক আছে, মোটামুটি ওয়াশ ওয়াশ কমপ্লিট। এখন রওনা দিচ্ছি বাসার দিকে। মাইক্রোফোনের দিলে মোটামুটি কমপ্লিট। এই হইলো অবস্থা। তাহলে আগাইলাম আজকে। দেখি 10 টাকা ভাঙটি আছে কিনা। এটা তুমি ঠান্ডা খাই একটা। তো ঠিক আছে, চলেন। আমার সাদা ইটা সুইচ অন করলাম। ওইটা আবার সে ধোয়া দিতেছে। এই সবকিছু মিলে মোটামুটি এখানে আসি মাঝে মাঝে কার ওয়াশ করতে। কার ওয়াশ বলতে মোটরসাইকেল ওয়াশ করতে। 2টা 18 বেজে গেছে, আর মোটামুটি সার্ভিসেরও প্রায় সময় কাছাকাছি এসে পড়ছে। 956 কিলো। এবার চিন্তা করছি যে একটু, যেহেতু ইয়ের সময় হয়ে গেছে, একটু লং টাইম পরে করবো ইনশাল্লাহ। চেন লুপ টুপো করে দিছে। তো এখন বাসার দিকে যাই, যে খাওয়া দাওয়া করতে হবে। ও, মুড়ি লাগো, আমার মুড়ি বেশ পছন্দের। তো যাই হোক, এই গৌরবের বাসার খাওয়া দাওয়া, বেশ খাওয়া দাওয়া হয়েছে। ওটা যেহেতু রাত্রেবেলা দাওয়াত ছিল, ব্লগটা রাত্রেবেলার, জানি না ভিডিও আপনাদের ভালো লাগছে কিনা। দিনে রাতে মিলে চেষ্টা করতেছি, দেখি যে ভিডিও ভালো আসে কিনা। আর করতে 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 হয়তো আসলে
কোয়ালিটি চলে আসবে একটা সময়। ধীরে ধীরে করতে করতে, আর রেগুলারই তো আর ভিডিও করা হয়ে ওঠে না, যে কারণে আহ, কিছু কিছু ল্যাগিংস থেকেই যায়। তো ভিডিওর হাতটা ভিডিওর হাতটা প্লাস এই অ্যাডজাস্টমেন্টের হাতটা ক্লিয়ার হয়ে গেলে তখন সুন্দর সুন্দর ভিডিও দেওয়া যাবে ইনশাল্লাহ। বড় ডিস্টার্ব। অস্থির হয়ে গেছে, দুইটায় ঘুষ পেয়ে গেছে। ওয়াও, সেই টান। তো যাই হোক, এই সব কিছু মিলাইয়া আজকে আহ ক্ষুধার ছোট আসলে কথাও বেরোচ্ছে না, খাওয়া দাওয়া করতে হবে। বাসায় যে আজকে কি হইতেছে কে জানে। তো আজকের এই পর্যন্তই টুকিটাকি কাজ ছিল, তেল ভরা, একটু মেডিসিন কেনা, প্লাস আজকে মাইক্রোফোনের ওই মাউথপিসের ইটা খুলে আহ, অর্ধেকটা করলাম ওইটা দিয়ে, অর্ধেকটা করলাম কাভারটা খুলে, যে ফোমের অপশনটা আছে সেটা খুলে, যে দেখি সাউন্ড কি টাইপের আসে সেইটা। কারণ সাউন্ডটা অ্যাডজাস্টমেন্ট করাটা বড় কঠিন, মিলাইতে পারতেছি না ভালো মতো। তো ভিডিও তেমন একটা ভালো হচ্ছে না হয়তো। যাই হোক, ভালো মন্দ হইতে হইতে একটা সময় ঠিক হয়ে যাবে। তা আমরা মোটামুটি তৃতীয় প্রকল্প, থার্ড ফেজ শেষ করে এই মুড়িয়ালারা যাচ্ছে। তবে ঢাকায় একটু ফাঁকা ফাঁকা, টানা 3 দিন বন্ধের কারণে, বুধবার থেকে নাকি বৃহস্পতিবার থেকে শুক্র শনি 2 দিন বন্ধ হওয়াতে, 3 দিন বন্ধ হওয়াতে মোটামুটি একটু ঠান্ডা, কারিগরির চাপ কম। যাই হোক, এই সব কিছু মিলে সব একদম ফাঁকা, ঈদের ঈদের ভাব এরকম লাগতেছে। যাই হোক, ভিডিও আর না বাড়াই, আজকে এই পর্যন্তই থাকুক। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। সালাম আলাইকুম।